খালে দিয়ে যাইবেন কই, কোনো দিক দিয়ে যাওয়া যায় না। ইন্নালিল্লাহ, এই কি বিপদে পড়লাম। আরেকজন লয়ে এলেন। ও ভাই, আজকে কি অবস্থা? গত বছর তো পানি হয়নি। পিছন দিয়ে খাইতেছে। শুকনো দিয়ে রাত দিয়ে আস্তে আস্তে যেতে পারে। গাড়ি নিয়ে কাজ করে না। ওই আরেকটু গেলে উঁচাটা পেয়ে যাবেন। আপনি 12 নম্বরে আইছিলেন কোন দুঃখে ভাই? ওই বাবুল্যারে লইছি, না হলে তো মনে করেন মার খাওয়া লাগে। ও বাবুল্লা এনে আইসি কি লিগা? আইসে হাল দিয়ে ভাড়াইছে। ও আচ্ছা আচ্ছা। কয় টাকা দিছে? আধা ঘন্টা বাজে আইছি। কিছু কইতেও তো পাই না মামা, আমরা গরিব মানুষ। এত হুন্ডা লয়নি না? না, কমিশনার স্বাস্থ্য ভাই চিনি তো। আবার আইতেছে।